হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই তোমরা ভালো আছো। আজকে আমি চলে আসলাম তোমাদের সামনে একটি নতুন কিবোর্ড নিয়ে। কিবোর্ডটি মূলত একটি গেমিং কিবোর্ড এবং কিবোর্ডটি মধ্যে অনেক স্পেশাল কিছু ফিচার দেওয়া রয়েছে। দেখতে থাকো তাহলে। কিবোর্ডটিকে আমরা অনেকে ব্লু সুইচ মেকানিক্যাল কিবোর্ড বলে থাকি। কেন বলে থাকি সেটাই আজকে দেখাবো আমি আপনাদেরকে। কিবোর্ডটির কম্বিনেশনে রয়েছে ব্ল্যাক এবং ব্লু কালার সমন্বয়ে। সাইডে ব্লু এবং মাঝখানে ব্ল্যাক দিয়ে রয়েছে কিবোর্ডটি। কিবোর্ডটির সুইচগুলো বেশ শক্তপোক্তই মনে হচ্ছে। কিবোর্ডটিও বেশ শক্তপোক্তই। চলুন দেখা যাক কতটুকু শক্ত এই কিবোর্ডটি। কিবোর্ডে থাকা ইউএসবি কেবলটিও বেশ ভালো এবং উন্নত মানের দেওয়া হয়েছে। তাহলে চলুন লাগিয়ে নেই আমার ল্যাপটপের সাথে। ল্যাপটপে লাগানো শেষ, এবার কিবোর্ডের সাউন্ড শুনুন। কিবোর্ড চালু করার পর কিছুটা এরকম দেখাবে। বিভিন্ন ধরনের কালারের সমন্বয়ে এই কিবোর্ডটি হয়েছে। লাল, নীল, সবুজ, সাদা সমন্বয় করে এই কিবোর্ড তৈরি হয়েছে। সাথে রয়েছে নাম্বার লকও। কিবোর্ডটিতে রয়েছে অনেক ধরনের ফাংশন, যেমন FN প্লাস SCRK বাটন একসঙ্গে প্রেস করলে অনেক ধরনের কালার এবং মোড চেঞ্জ হবে। অনেকক্ষণ তো করলাম কিবোর্ড নিয়ে নাড়ানাড়ি। এখন চলুন টাইপিং টেস্ট করে দেখা যাক এই কিবোর্ডের টাইপিং সর্বোচ্চ কত গতি তোলা সম্ভব। তবে আমার পক্ষে আমি যতটুকু পারছি চেষ্টা করেছি। কিবোর্ডটি আমার মতে অনেক ভালো এবং কার্যকরী উপস্থাপন দিয়ে রেখেছে। আর আপনারা যদি এই কিবোর্ডটি ক্রয় করতে চান তাহলে গুগলে চলে যাবেন, যাই লিখবেন গোল্ডেন ফিল্ড কিবোর্ড, লিখে সার্চ দিবেন। কিবোর্ডটির বর্তমান বাজার মূল্য দাঁড়িয়েছে প্রায় 2300 টাকা, অর্থাৎ 2300 টাকা বর্তমান বাজার মূল্য দাঁড়িয়েছে। নিতে চাইলে আপনারাও কিনতে পারেন। খুব ভালো মানের কিবোর্ড। ব্লগ এই পর্যন্তই, দেখা হবে আগামী অন্য কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।